Welcome to Aircraft Museum. যে একটা ফাইটার প্লেনের ভেতরে ঢুকে তার জিনিসপত্রে হাত দেওয়া বা তার ককপিটে ঢোকার অনুমতি সবার থাকে না। হ্যালো, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই ব্লগ। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। এসে গেছি কাছাকাছি, এটা নিউ টাউনের ধারে প্রথম নিউ টাউনে এরোপ্লেন মিউজিয়াম। আপনারা এখানে বসে আপনাদের টাইমিংটা জানিয়ে দিই। সোমবার অফ থাকে, মঙ্গল টু শনি হচ্ছে আপনাদের সকাল 11টা থেকে আর সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে, আর রবিবারটা দুপুর 2টো থেকে। তো এখন আপাতত এয়ারক্রাফটে বসে আছি। আমরা যাবো ওর কাছে আপাতত। এখানে এত বড় প্লেনটাই বা কীভাবে আনা হয়েছে সে সব কিছু আমি ভিডিওতে জানাবো, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এবং আমি রেকমেন্ড করবো যে এখানে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গাটা। আর এর এখানে আমি কিছু কথা আপনাদেরকে বলে রাখি যে এটা একটি ফাইটার প্লেন। একসময় এটি যুদ্ধেও গেছিলো। আমি সবই বলবো এটা কি এবং কোথাকার যুদ্ধে ছিল বা এটার নাম কি। তাকে বলে রাখি যে একটা ফাইটার প্লেনের ভেতরে ঢুকে তার জিনিসপত্রে হাত দেওয়া বা তার ককপিটে ঢোকার অনুমতি সবার থাকে না, মানে বেসিক্যালি। বাট এই এয়ারক্রাফট সুযোগ করে দিয়েছে যে সেগুলোকে হাতে নিয়ে দেখার বা ককপিটে ঢোকার। তাই দর্শনার্থীদের কাছে এটা খুব একটা আকর্ষণীয় জায়গা। তো আমি সবাইকে রেকমেন্ড করবো যে একবার অবশ্যই নিউ টাউনের এই দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়ামে এসে ঘুরে যেও, কলকাতার এখানে। তো আমি সব বলে দেবো যে কিভাবে আসতে হয়, কিভাবে এখানকার টিকিট মূল্য কত। এখানকার টিকিট মূল্য 30 টাকা, আমি আগেই বলে দিই। এবং বা স্কুল স্টুডেন্টদের যদি আইডেন্টি কার্ড থাকে তো সেগুলো তারা বিনামূল্যে ঢুকতে পারে এখানে। তো চলো আমি আরও রহস্য বা এখানকার তথ্য আপনাদেরকে জানাতে থাকবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করো। থ্যাংক ইউ। এখানে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট প্লেন আছে, চাইলে যারা বাচ্চারা এখানে আসে দেখতে আসতে পারে। সো একটা ফাইটার প্লেনকে এত কাছে থেকে দেখতেও কখনো ভাবিনি। এই এয়ারক্রাফট মিউজিয়ামের জন্য আজ এই ফাইটার প্লেনকে আমরা কাছে থেকে দেখতে পাচ্ছি। এটা দর্শনার্থীদের কাছে খুবই আকর্ষণীয় একটা জিনিস। আমি এর ভেতরে যাব, ভেতরে অনেক কিছু আছে দেখার। চলো আমি দেখাবো তোমাদের সবাইকে, আর আরও এর ইনফরমেশান আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। চলো লেটস গো। এখানে একটা আছে বাচ্চাদের প্লেন, এটাতে একবার ঢুকে দেখি। হ্যাঁ, উঠতে পারবো না, এই শরীরের ভার নিতে পারবে না। যাই হোক, ভেঙে গেলে তখন আমাকে হয়তো দিতে হবে। চলো বড়োটাই ওঠাই যাক।
কিছু ইনফরমেশান দিয়ে দিই। আমাদের বিমান সফরটি কমপ্লিট, ঠিক আছে। আমি গেছিলাম ভেতরে, ভিডিও নট অ্যালাউ, ফটো নট অ্যালাউ, বাট আমি একটু লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি, যেটা আপনাদেরকে আমি দেখালাম। সো বিমানটির নাম টিউপোলেভ 142M এবং এটা নেভিতে ছিল, ইন্ডিয়ান নেভিতে। 29 ইয়ার্স 1988 থেকে এর তৈরি হয়েছিল এবং 2017 পর্যন্ত নেভিতে ছিল। তারপর এটাকে এখানে আনা হয় এবং তামিলনাড়ু থেকে এটাকে আনা হয় 16টি ট্রাকে করে ভেঙে ভেঙে, এবং আনার পরে এখানে এনে এটাকে অ্যাসেম্বল করা হয়। আমাদের সবার জন্য এটা খুব গর্বের ব্যাপার যে আমরা একটা ফাইটার প্লেনকে এত কাছে থেকে বা এর ভেতরের জিনিসপত্রগুলোকে এত কাছে থেকে দেখতে পেয়েছি। হ্যালো, এই ছিল আমার এয়ারক্রাফট সফর। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, এবং এরকম ব্লগের জন্য আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে। আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি কারণ আমিও একটা সার্ভিস করি, এবং থ্যাংক ইউ আপনাদেরকে সবাইকে যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেছেন। 200 সাবস্ক্রাইব অ্যাচিভ করেছি, জানি আপনাদের কাছে হয়তো মনে হতে পারে এটা কম, বাট আমার কাছে অনেক, কারণ আমি 0 থেকে শুরু করেছি। তো 200টা সাবস্ক্রাইব আমার কাছে অনেক। সো থ্যাংক ইউ সবাইকে, আমার চ্যানেলটাকে এভাবে সাপোর্ট করুন। আমি আরও অনেক নতুন নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে আসব। চলুন। হ্যালো, তো এয়ারক্রাফটে কীভাবে আসবেন সেটা একবার জানিয়ে দিই আপনাদেরকে। শিয়ালদা থেকে যে কোনো বাস নিউটাউন চলে আসে, নারকেল বাগান পর্যন্ত নেমে ওখান থেকে আপনারা হেঁটে এয়ারক্রাফট আসতে পারেন, বা কিছুটা গাড়িতে আসলেও K1 ধরলে আপনাকে এয়ারক্রাফটের সামনে নামিয়ে দেবে, ওখান থেকে আপনারা যেতে পারবেন।